বাড়ির ছাদে গাছের ডালে উঠতে শুরু করেছে নানা রঙের পতাকা। কোথাও ব্রাজিলের সবুজ হলুদ, কোথাও আর্জেন্টিনার নীল সাদা। 4 বছর পর পর ফিরে আসা এই দৃশ্য যেন বলে দেয় ফিফা বিশ্বকাপ আবারও দরজায় কড়া নাড়ছে। আর বিশ্বকাপের কথা উঠলেই একটি গান যেন আপনা আপনি কানে বাজতে শুরু করে, যার নাম ওয়েভিং ফ্ল্যাগ। কিন্তু ফুটবলের উচ্ছ্বাস আর উৎসবের সঙ্গে জড়িয়ে থাকা এই গানটির জন্ম হয়েছিল যুদ্ধ, উদ্বাস্ত জীবন আর হারিয়ে যাওয়া মাতৃভূমির বেদনা থেকে। গানটির স্রষ্টা সোমালিয়া কানাডিয়ান শিল্পী কে নান। তার আসল নাম কেইনান আবদি ওয়ারসেন। 90-এর দশকে সোমালিয়ায় ভয়াবহ গৃহযুদ্ধের সময় 13 বছর বয়সে পরিবার সহ দেশ ছাড়তে বাধ্য হন তিনি। প্রথমে যুক্তরাষ্ট্র, পরে কানাডায় আশ্রয় নেন। কিন্তু যুদ্ধের স্মৃতি আর নিজের দেশের মানুষের কষ্ট তাকে কখনো ছেড়ে যায়নি। সেই অনুভূতি থেকে 2009 সালে প্রকাশিত হয় তার অ্যালবাম ট্রুবাডোর, আর সেই অ্যালবামেই ছিল ওয়েভিং ফ্ল্যাগ। মজার বিষয় হলো, শুরুতেই গানটি খুব জনপ্রিয় ছিল না, কিন্তু 2010 সালে হাইতিতে ভয়াবহ ভূমিকম্পের পর গানটি নতুন জীবন পায়। জাস্টিন বিবার, ড্রেক, এভ্রিল লাভিন সহ বেশ কয়েকজন কানাডিয়ান শিল্পী একসঙ্গে গানটির একটি বিশেষ সংস্করণ তৈরি করেন, যার মাধ্যমে দুর্যোগাক্রান্ত মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানানো হয়। এরপর কোকা-কোলা 2010 সালে দক্ষিণ আফ্রিকার বিশ্বকাপ উপলক্ষে গানটির একটি নতুন রিমিক্স সংস্করণ প্রকাশ করেন, আর সেখান থেকেই শুরু হয় ইতিহাস। যদিও সেই বিশ্বকাপের অফিসিয়াল গান ছিল শাকিরার ওয়াকা ওয়াকা, তবুও কোটি মানুষের হৃদয়ের সবচেয়ে গভীর ছাপ ফেলেছিল ওয়েভিং ফ্ল্যাগ। কারণ এটি শুধু ফুটবলের গান ছিল না, এটি ছিল আশা, সংগ্রাম এবং স্বাধীনতার গান। গানটির বিখ্যাত লাইন "গিভ মি ফ্রিডম, গিভ মি ফায়ার" শুধু খেলার মাঠের জয় পরাজয়ের কথা বলে না, এটি মানুষের স্বাধীনভাবে বাঁচার আকাঙ্ক্ষার কথাও বলে। আর যখন শোনা যায় "ওয়েন আই গেট ওল্ডার আই উইল বি স্ট্রঙ্গার", তখন মনে হয় এটি যেন প্রতিটি স্বপ্নবাজ মানুষের কণ্ঠস্বর। একটি শিশুর বড় হওয়ার স্বপ্ন, একটি জাতির মুক্তির স্বপ্ন, কিংবা প্রতিকূলতাকে হারিয়ে এগিয়ে যাওয়ার গল্প। সময়ের সঙ্গে সঙ্গে অনেক বিশ্বকাপের গান হারিয়ে গেছে স্মৃতির আড়ালে, কিন্তু ওয়েভিং ফ্ল্যাগ আজও টিকে আছে। 16 বছর পরেও ইউটিউবে লাখো মানুষ ফিরে আসে এই গানটির কাছে। কেউ পুরনো বিশ্বকাপের স্মৃতি খুঁজে পান, কেউ বা খুঁজে পান শৈশবের এক টুকরো আনন্দ।